Okay, good morning everybody. Today's topic is instrumentation of AAS and FES. AAS and FES. AAS full form is atomic absorption spectroscopy and FES full form is the flame emission spectroscopy. AAS and FES both are, the instrumentation is near about similar. So the main difference is in the AAS, we are using one radiation source. The four main part of that both instrumentation is radiation source. Next is the sample holder. Next monochromatic device. Then last one is the detector. In case of flame, the radiation source will be not there. Only the sample holder, then monochromatic device and detector. Okay. So, why the radiation source is required in case of AAS, that we explained in my previous video, that is the principle of the AAS. AAS, in the case of FES, what will be happens? Thermal excitation. In case of AAS, the maximum metal atom, it cannot go for thermal excitation. So, what we have to do? We have to give a resonance line or resonance spectra or resonance wavelength. By that resonance wavelength, the atomized sample will be goes to ground state to excited state. How much frequency of that resonance line it is absorbed, that we can detect it in the detector. Mane ki hocche, atomic absorption or flame emission er modhe difference ta ki. Flame emission er khetre ami ki bolechi, alkali earth metal gulo, ami temperature dilam, eta bar heated hoar pore goes for thermal excitation. Atomic absorption ক্ষেত্রে কি হয় যে থার্মাল এক্সাইটেশন এর ক্ষেত্রে যায় না অ্যাটম গুলো কি এলিমেন্টাল স্টেটে থাকে মানে গ্রাউন্ড স্টেটেই থাকে তখন তাকে কি করতে হয় ও রেজোন্যান্স লাইন মানে ওই যে সাপোজ মনে করো জেডেন হচ্ছে কিন্তু এ মানে থার্মাল এক্সাইটেশন এর ক্ষেত্রে ফ্লেম ইমিশন এর ক্ষেত্রে যায় না জেডেনটা জেডেন অ্যাটম হিসাবে থেকে গেল সে ফ্লেমের মধ্যে বা নন ফ্লেম টেকনিক বা ফ্লেম টেকনিক স্যাম্পলের ওখানে জেডেনটা অ্যাটম হিসাবে থেকে গেল তুমি তাকে আবার একটা জেডেনের যে লাইন আছে জেডেনে যে 230 বা 233 সামথিং লাইন আছে ওই লাইনেটা যদি জেডেন অ্যাটমের মধ্যে পাস করাও তবে জেডেনটা কি হয় গ্রাউন্ড স্টেট থেকে মানে এক্সাইটেড স্টেটে যায় দ্য এক্সটেন্ট অফ অ্যাবজর্পশন উই ক্যান মেজার ইন দ্য ডিটেক্টর সো দ্য রেডিয়েশন সোর্স ইজ দ্য অক্সিলারি থিং দ্যাট ইজ রিকোয়ার্ড ফর দ্য AAS ইট ইজ নট রিকোয়ার্ড ফর FES সো বোথ ইনস্ট্রুমেন্টেশন উই আর স্টাডিং কম্বাইনলি So that's why the four parts I am teaching now. That is the first one is the radiation source. Next is sample holder. Then third one is the monochromatic device, and fourth one is the detector. So first come to the point, radiation source. Here actually mainly the radiation source, two radiation source we are using: hollow cathode lamp and electrodeless discharge lamp. These two lamp we are using. Okay, hollow cathode lamp. HOLLOW. On a key porikas my little lamp, hollow money papa. Hollow cathode lamp. Even for it has electrodeless discharge. Hollow cathode lamp. For it has electrodeless as it are distributed by electrode, both cathode and anode. Here one, my closed glass cube we are using. Last view. On that two electrode will be there. One is tungsten anode, another one is hollow cathode. And this glass tube is filled up with neon and argon gas at the pressure of 1.5 torr. The mouth, the opening of the cathode is made up of quartz or pyrex window will be there. From that the light will be passing. Okay. So the thing is, here actually I told that for the atomic from its atomic state, otherwise ground state to excited state, you need the resonance line or resonance wavelength. So the wall of this cathode, inside wall of this cathode is coated with resonance metal. Suppose we are going to analyze Zn sample, so it will be coated with Zn sample.
suppose if you are going to analyze Fe, if your sample is Fe, so the hollow cathode lamp inside optic material will be the iron. Okay. So in this, if the ionization of this inert gas or neon or argon will be happens at the 300 voltage between the electrodes, and it generates a current of ionization hai. Neon ta ionization er phole ki hoy, neon plus ion formation hobe ebong electron formation. That is the ionization thing. Ionization by Ar plus, argon plus ebong electron formation hobe. Ei bhabe ki hobe ekta, it generates a current of 5 to 15 milliampere as the ions and electron moves. এখানে একটা কারেন্ট ফ্লো হবে এই এই যে এখানে তোমার যে আয়োনাইজেশন অফ নিয়ন অর আর্গন গ্যাস হলো এট দা 300 ভোল্টে কারেন্ট ফ্লো হবে কিসে যে 5 টু 15 মিলি অ্যাম্পিয়ার অ্যাজ দা আয়ন্স এন্ড ইলেকট্রন মুভস ইফ দা পোটেনশিয়াল ডিফারেন্স ইজ লার্জ ইন দা গ্যাসিয়াস ক্যাটায়ন ইফ দা পোটেনশিয়াল ডিফারেন্স ইজ লার্জ দেন দা গ্যাসিয়াস ক্যাটায়ন have enough energy, then this gaseous cation having that enough energy to dislodge particle, to move, to dislodge the metal ion, to dislodge the metal atom from the cathode. মানে এখান থেকে কি হবে, এখান থেকে যে metal atom suppose Fe ছিল, Fe টা কি হবে, Fe টা ground state থেকে excited state এ চলে যাবে. এবং when it comes to excited state to ground state, okay, dislodge the metal atom from cathode and it goes from ground state to excited state, and when it comes to excited state to ground state, it will emit the resonance line, okay, it will give the resonance line, and when it is again a resonance line, then your aim is fill up, you get the resonance line. And another one thing, when it is coming to the excited state to ground state again, it will be redeposited in the cathode or otherwise in the glass tube. Okay, so that is the construction of the hollow cathode lamp. Hollow cathode lamp, I told, both anode and cathode is there. Anode, tungsten anode, and cathode is coated with the resonance metal. Okay, that filled up with neon or argon gas. Wash window will be there. You have to make the potential difference, means inside potential difference 300 voltage if you made. So what will be happen? The ionization of the gases will be happen. That ionization of gases will causes a current flow because of this electron and this ion formation. When the potential difference in between cathode and anode is more, then it will have the power to dislodge the metal atom goes to ground state to excited state. When it is coming to excited state to ground state again, that time it will produce the resonance line. Okay, that is required because that resonance lines will be helpful for the, if the suppose here in the flame atom is there Fe, that resonance line will become, that Fe will be again goes to ground state to excited state. Okay, are you getting the construction and the working of the hollow cathode lamp? Okay, next is electrode-less discharge lamp. In the electrode-less discharge lamp, from the name itself you can understand that there is no cathode anode, electrode will be there. Okay, since here one radio frequency coil will be there and one ceramic holder will be there in between that radio frequency coil, and another one radio wave lamp is there. Radio wave lamp means, you know, that is the IR lamp. It is having the power to produce the heat. Radio wave lamp will be there. Okay, so and for passing that resonant line, that quartz, this is the quartz window, from that resonant line will be passed. In the ceramic holder here you have to put the argon gas and the resonated metal atom. Okay, then this resonated metal atom, when a certain radio frequency as well as the microwave radiation it passes, the similar process happens. What the similar process?
by passing the radio frequency and lamp, what things will be happen? Ionization of the argon gas will be produced. Then argon gas will be the positive charge, and that having the enough power to get that resonated metal to excited state to ground state. When the excited state to ground state will be coming, it will give the resonated radiations. Okay, so that is the radiation source. It is used only in case of AAS, atomic absorption spectroscopy. It is not useful in the claim emission spectroscopy. Clear? So next is sample holder. Okay, last I will explain that single beam and double beam instrument ke kon kon jagah hai khake abhi bol raha hu ekdam last. Okay, next is sample holder. Sample holder to sample amra ki solid, liquid, gas ei dhoroner tin dhoroner sample peye thaki. Okay, so the sample holder ta ki sample holder mane jekhan theke sample sample hold kora hai, jemon amra UV, visible, fluorescence, the IR, eta the sample holder. Sample ta ke sample nature hoy different type er, solid, liquid, gas, chilo amra shobai porechi ebong sample holder bolte cuvette bojhay, kintu ekhane sample jekhane burn hocche ba aspiration hocche seta ke bola hocche sample holder, mane sample ta jekhane burning hocche. There is two techniques is there, one is flame technique, another one is non flame technique. মানে একটা ফ্লেমের দ্বারা হচ্ছে আমরা অ্যাটম তৈরি করছি, সেটা অ্যাটম তৈরি করছি, আর হচ্ছে নন ফ্লেম টেকনিকের দ্বারা অ্যাটম তৈরি করছি। ফ্লেমের হচ্ছে দুটো দু ধরনের টেকনিক। ওকে, ফ্লেম টেকনিকের মধ্যে কি হয়, মানে আমাদের তো এখানে প্রথম প্রত্যেকটা জিনিসই অ্যাটমিক অ্যাবজর্পশন হোক আর ফ্লেম এমিশনই হোক, দুটোতে প্রথমে তো সেই এম এক্স সলিউশন ফর্মে ছিল, তারপর এম প্লাস এক্স মাইনাস, তারপর অ্যাটম তৈরি হলো, এই সমস্ত ব্যাপারগুলো আছে। ওকে, ফ্লেম টেকনিকে প্রথমে হচ্ছে টোটাল কনজাম্পশনের কাছে লেখা আছে, দেখো টারবুলেন্ট, TURBULENT, টারবুলেন্ট ফ্লো, আর একটা হচ্ছে প্রিমিক্স অর ল্যামিনার ফ্লো। তার টোটাল কনজাম্পশন বার্নার অর টারবুলেন্ট ফ্লো বার্নার আর একটা প্রিমিক্স অর ল্যামিনার ফ্লো। তো মানে হচ্ছে টোটাল কনজাম্পশন বার্নার মানে কি, মানে হচ্ছে ও যে এইরকম ভাবে আমি এখানে বার্নারের ডায়াগ্রাম ড্র করেছি, একটা এইরকম ক্যাপিলারি টিউবের মাধ্যমে এখানে স্যাম্পল একটা এতে বিকার, ছোট বিকার বা 10 ml বা 20 ml বিকারের মধ্যে লিকুইড স্যাম্পলটাকে রাখতে হয়। এখানে যদি ভ্যাকিউম ক্রিয়েট করো, স্যাম্পলটা হচ্ছে সাফ হয়ে এখানে ফ্লেমের টিপে পৌঁছাবে, এবং হচ্ছে তার এক ধার দিয়ে ফুয়েল আর এক ধার দিয়ে অক্সিডেন্ট, ফুয়েল মানে হাইড্রোজেন গ্যাস আর অক্সিডেন্ট মানে হচ্ছে অক্সিডেন্ট, নাইট্রাস অক্সাইড, এই সমস্ত দেওয়া হয়, দিয়ে হচ্ছে পুরো উপরে গিয়ে এটা এখানে বার্ন হয়। ওকে, বার্ন হয়ে নিয়ারলি মানে 1300 ডিগ্রি সেন্টিগ্রেডে এটা বার্ন হয়ে থাকে, যদি আমরা হাইড্রোজেন এবং অক্সিজেন এবং ফুয়েল হাইড্রোজেন এবং হচ্ছে হাইড্রোজেন গ্যাস এবং যদি অক্সিডেন্ট হিসাবে অক্সিজেন ইউজ করে থাকি, তাহলে হচ্ছে 1300 ডিগ্রি সেন্টিগ্রেড অবধি টেম্পারেচার হয়ে থাকে। এবার হচ্ছে এটাকে টারবুলেন্ট ফ্লো আর ওটাকে ল্যামিনার ফ্লো বলা হচ্ছে কেন? টারবুলেন্ট ফ্লো মানে কি? টারবুলেন্ট ফ্লো মানে হচ্ছে মানে যে ফ্লোতে টেম্পারেচার, প্রেসার, মুভমেন্ট অফ এয়ার এই সমস্ত ইফেক্ট করে তাকে বলা হচ্ছে টারবুলেন্ট ফ্লো। এটা যেহেতু ফ্লেমটা ওপেন এ আছে, মানে ফ্লেমটা ওপেন, ফ্লেম তো দুটোরই ক্ষেত্রে ওপেন এ থাকবে, কিন্তু এই যে কত মানে কত ভ্যাকিউমের মাধ্যমে এটা যাচ্ছে, এইটা এই এই ধারে এই দুটো যে পাস করছে, একটাতে ফুয়েল অক্সিডেন্ট, এইগুলো টেম্পারেচার, প্রেসার এবং আদার অনেক ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে, এটা সেই জন্য সেই ফ্লোটাকে কি বলা হচ্ছে টারবুলেন্ট ফ্লো। আর ল্যামিনার ফ্লো মানে কি? ল্যামিনার ফ্লো মানে একটা হচ্ছে ফিক্সড ফ্লো, মানে একটা ডাইরেকশনে, ইউনি ডাইরেকশনে ফিক্সড ভাবে যাবে, সেটাকে বলা হচ্ছে, সেই জন্য তাকে বলা হচ্ছে ল্যামিনার ফ্লো। ল্যামিনার ফ্লোটাকে আরেকটা নাম দেওয়া হয় যেটা প্রিমিক্স ফ্লোটা কি হবে, এখানে স্যাম্পলটাকে নেবুলাইজার টিপের মাধ্যমে পাঠানো হয়। ওকে, নেবুলাইজার, তাহলে এখানে কি হয়ে গেল, ভেপার তৈরি হয়ে গেল, এখানে ভেপারটা তৈরি, ওখানে যেমন টিপে ভেপার তৈরি হয়, এই যে এখানে ভেপার চেম্বারের মধ্যে ভেপারটা তৈরি হলো, ভেপার চেম্বারটা লেন্থ হচ্ছে 10-12 সেন্টিমিটার, এবং এইখানে ভেপার চেম্বারের মধ্যে ফুয়েল আর অক্সিডেন্ট মিক্স করা হয়, এই ফুয়েল অক্সিডেন্ট এবং স্যাম্পলের ভেপার এই তিনটে মিশে একটা এরোসল তৈরি হয়,
এবং সেই এরোসলটা হাইলি মিক্সড এরোসলটা এই বার্নার টিপে গিয়ে গিয়ে বার হয়। ওকে, সেই জন্য এই যে ফ্লোটা এর ফিক্স থাকে সেই জন্য এটাকে কি বলা হয়, ল্যামিনার ফ্লো, আদারওয়াইজ বলা হয় প্রি মিক্স বার্নার। মানে সবগুলো একসঙ্গে এখানে একটা ফ্যানের মতো থাকে যে সবগুলো একসাথে যাতে প্রপারলি মিক্স হয়ে যায়। তাহলে কি হলো এখানে, তাহলে হচ্ছে মানে ফ্লেম টেকনিকের দুটো টাইপ, একটা টোটাল কনজাম্পশন। টোটাল কনজাম্পশন মানে মানে ফুয়েল অক্সিডেন্ট সেগুলো ফ্লো রেটের কোনো ফিক্স নেই, যখন যেমন আছে সেইরকম ভাবে যাচ্ছে, এবং একটা মানে ভ্যাকিউম ক্রিয়েট করে স্যাম্পলটাকে উপরে দিয়ে গিয়ে বার্নার টিপে গিয়ে ওখানেই ওখানেই ওখানে হচ্ছে ওটা স্প্রে হচ্ছে, ওখানেই বার্ন হচ্ছে, সব কিছু হচ্ছে, ওটা টোটাল টোটাল কনজাম্পশন বার্নার। প্রিমিক্স হচ্ছে এখানে কি, এখান থেকে এটাকে স্প্রে করা হলো, স্প্রে করা হলো, স্প্রে করে ভেপার একটা মানে ভেপার তৈরি হলো, যেগুলো একটু বেশি বড় বড় ড্রপলেট সেগুলো নিচে গিয়ে এখানে ড্রেন দিয়ে চলে আসে, এবং যেগুলো বড় বড় ড্রপলেট তৈরি হলো, এবার স্যাম্পল ফুয়েল অক্সিডেন্ট সব মিক্স হলো, মিক্স হয়ে এরোসলটা বার্নার টিপে গেল, সেটাকে বলা হচ্ছে প্রি মিক্স বার্নার, আদারওয়াইজ ল্যামিনার ফ্লো বার্নার। ওকে, নেক্সট নন ফ্লেম টেকনিক। নন ফ্লেম টেকনিকের মধ্যে মানে এখানে ফ্লেম ব্যবহার করা হয় না, সেই টেকনিকটার নাম হচ্ছে গ্রাফাইট রড, গ্রাফাইট টিউব টেকনিক। এটা এখানে একটা গ্রাফাইট টিউব ব্যবহার করা হয়। ওকে, গ্রাফাইট টিউব ব্যবহার করা হয়। এই যে গ্রাফাইট টিউব, এটা এই গ্রাফাইট টিউব এর মাঝখান দিয়ে এখান যে রেডিয়েশনটা মানে মানে হলো ক্যাথোড টিউবটা, টিউব থেকে যে মানে হলো ক্যাথোড ল্যাম্প থেকে যে লাইটটা আসছে, সেই লাইটটা এখানে স্যাম্পলটা এখানেই থাকে, স্যাম্পল হোল্ডার যেহেতু, তারপরে এটা মনোক্রোমিটারে যাচ্ছে, তারপর ডিটেক্টরে যাচ্ছে। ওকে, তো মানে এই যে টিউবটা আছে, টিউবটার লেন্থ হচ্ছে 50 মিলিমিটার, ইন্টারনাল ডায়ামিটার হচ্ছে 9 মিলিমিটার, এবং এটা একটা মানে এটা মেটাল মেটাল জ্যাকেটের মধ্যে থাকে। এই জ্যাকেটটা কেন দেওয়া থাকে, জ্যাকেটটা দিয়ে সেখানে একটা ওয়াটার জ্যাকেট থাকে, মেটাল জ্যাকেটের মধ্যে ওয়াটার দেওয়া থাকে, যাতে হচ্ছে টেম্পারেচারটাকে কন্ট্রোল করা যায়, এখানে এখানে একটা উইন্ডো দেওয়া থাকে, এই উইন্ডো থেকে স্যাম্পলটাকে ইনসার্ট করে এখানে ডিপোজিট করা হয়, এখানে ডিপোজিট করা হয়। তারপরে কি হয়, স্যাম্পলটাকে প্রথমে হচ্ছে এতে টেম্পারেচারটাকে গ্র্যাজুয়ালি, গ্রাফাইট রডের টেম্পারেচারটাকে গ্র্যাজুয়ালি ইনক্রিজ করা হয়, যেমন হচ্ছে 200 ডিগ্রি সেন্টিগ্রেডের প্রথম স্টেপটা হয় ড্রাইং, দেন অ্যাসিং, অ্যাসিং মানে হচ্ছে কমপ্লিটলি বার্নিং অফ দ্য এনি অর্গানিক সাবস্টেন্স প্রেজেন্ট ইন দ্য স্যাম্পল অর নট, দ্যাট উই ক্যান অ্যাচিভ বাই দ্য টেম্পারেচার রাইজিং অ্যাট 500 to 600 কেলভিন। ওকে, নেক্সট অ্যাটোমাইজেশন উইল বি হ্যাপেন্স, অ্যাটোমাইজেশন উইল বি হ্যাপেন অ্যাট 3000 কেলভিন, দেন আফটার দ্যাট ওয়েন দ্য অ্যাটমস উইল বি ফর্ম, দেন ইট পাস দ্য রেজোনেটেড লাইন, ইট উইল বি গোস টু ডাউন স্টেপ টু এক্সাইটেড স্টেট, দেন দ্য স্পেকট্রাম উইল বি অবজার্ভ ইন দ্য ডিটেক্টর। After completion of that practical part, you have to go for purging. Purging মানে line clearance করার জন্য এখানে inert gas, argon অথবা neon pass করানো হয় purging এর জন্য। Purging মানে হচ্ছে মানে line clearance, মানে আগে পরের practical টা করার আগে আগে lineটা clear করতে হয়, সেটা inert gas দিয়ে করা হয়। এটা gas in, এটা water in, এখান থেকে water out করে দিতে পারো, মানে এটা water in water out for the temperature regulations। এই যে টেম্পারেচার বাড়াচ্ছি কমাচ্ছি, ওটা তার অটোমেটিক হয় না, কখনো বেড়ে গেলে আবার তাকে থার্মালে কন্ট্রোল করার জন্য ওয়াটার একটা পাস করাতে হয়, আর এখানে গ্রাফাইট, মাঝখান থেকে গ্রাফাইট টিউব থাকে, এখান থেকে সোর্স দিয়ে এটা লাইটে যায়। ওকে, নেক্সট, এটা ছাড়াও নন ফ্লেম টেকনিকের আরেকটা টেকনিক আছে, সেটাকে বলা হচ্ছে গ্রাফাইট রড টেকনিক। গ্রাফাইট রড টেকনিক একটা গ্রাফাইট রড ব্যবহার করা হয়, যার হচ্ছে ইন্টারনাল ল্যামিনেটেড, ইন্টারনাল ল্যামিনেটরটা হচ্ছে 2 মিলিমিটার, এর এটাকে হিটেড করা হয় সেম ওয়ে, এখানে স্যাম্পলটাকে ডিপোজিট করা হয়, এবং এখানে সোর্সটা কিন্তু এর সোর্সটা কিন্তু এই গ্রাফাইট রডের উপর দিয়ে থাকে, মানে লাইট সোর্সটা এর উপর দিয়ে পাস করানো হয়। সিমিলারলি একে 3000 কেলভিন টেম্পারেচার দেওয়া হয়, যাতে অটোমাইজেশনটা ঘটে, অ্যাটোমাইজেশন ATOMI atomic absorption spectroscopy, both flame and non-flame techniques you have to write down. Flame techniques two type that I told,
one is total consumption burner, other is turbulent burner, another one is premix burner or laminar flow burner. And non-flame technique, that is useful only for the atomic absorption spectroscopy. Atomic absorption spectroscopy non-flame technique, it is having that the graphite rod tube, graphite tube, another one is graphite rod. Okay. Except this, okay, number three point in the instrumentation that is told, that is you have to place that the monochromator after the sample holder, that is the, we are using here grating monochromator I covered already in the UV chapter, so you follow that one. And in the detector section, you have here the PMT or photomultiplier tube used as a detector. The intensity of the transmitted radiation is measured in the PMT or photomultiplier tube. Okay, the next important thing in the FES and AES is the Doppler effect is the term of physics. Tumra physics e jara 11 12 e porecho tader sara nishchoi porecho Doppler effect ta ki sound er khetre sound chapter er moddhe Doppler effect ta ache. Okay, sound chapter er moddhe Doppler ta ache. Doppler effect ta kintu ekhane chemistry er moddhe এখানে ডপলার ইফেক্টটাকে ইনক্লুড করেছে। ডপলার ইফেক্টটা কি? সাউন্ডের ক্ষেত্রে আমি একটা এক্সাম্পল দিচ্ছি। সাউন্ডের ক্ষেত্রে যে সাপোজ তুমি এখানে দাঁড়িয়ে আছো। ডপলার ইফেক্টটা কি? সাপোজ তুমি এখানে দাঁড়িয়ে আছো। তোমার দিকে একটা কোনো সাউন্ড ধেয়ে আসছে। সাউন্ড ধেয়ে আসছে মানে কি? সাপোজ একটা ট্রেন দূর থেকে পম্পম্প শব্দ করতে করতে আছে। ট্রেনের আওয়াজটা কিন্তু তোমার, তুমি যখন লক্ষ্য করবে, তুমি যখন দাঁড়িয়ে আছো একটা জায়গায়, ট্রেনটা যখন তোমার দিকে এগিয়ে আসছে, তুমি তখন কিভাবে লক্ষ্য করছো যে তোমার দিকে যে সাউন্ডটা যখন আসছে তখন কি তার ফ্রিকুয়েন্সিটা বা তার ইন্টেন্সিটিটা বেশি? যে তোমার দিক থেকে বেরিয়ে চলে গেল তখন হচ্ছে কি, তখন হচ্ছে কি তার ফ্রিকুয়েন্সি বা সাউন্ডটা ধীরে ধীরে কমে যাচ্ছে। যখন দূর থেকে ওই দিক থেকে আসছে এই দিকে, তখন কিন্তু আগে যে সাউন্ডটা শুনতে পাচ্ছিল পং করে, এখানে কিন্তু আসার সময় খুব জোরে জোরে সাউন্ড, তারপরে যেই চলে গেলে আবার ফ্রিকোয়েন্সিটা ধীরে ধীরে কমতে থাকে। সেই জিনিসটা এখানে ডপলার ইফেক্টটা অ্যাটমিক অ্যাবজর্পশনের ক্ষেত্রে ইউজ হচ্ছে। কি কেন সেটা আমি ডপলার ইফেক্টটা অ্যাটমিক অ্যাবজর্পশনে পড়বো কেন পড়বো? কারণ হচ্ছে প্রত্যেকটা অ্যাটমের একটা নেচার আছে, ইট ইজ মুভিং ইন ডিফারেন্ট ভেলোসিটি এবং ইট ইজ নট মুভিং ইন সেম ডাইরেকশন। কোনো কোনো অ্যাটম হচ্ছে কি সবাই যদি মনে করো তোমার এখানে, আমার এখানে আমার ক্লাসের পাঁচটি স্টুডেন্ট সেম ভেলোসিটিতে সেম ডাইরেকশনে আমার দিকে আসছে, এখানে আমি এস কোনায় দাঁড়িয়ে আছি, এখানে হচ্ছে আমার দিকে আসছে সেম ভেলোসিটিতে সেম ডাইরেকশন, তাহলে কি হবে? তাহলে সবাই এক টাইমে এই লাইন একটা টাইমে এখানে পৌঁছে, কেউ যদি মনে করো ভেলোসিটি আলাদা ডাইরেকশন আলাদা, তাহলে কি ডিফারেন্ট টাইম? আমি বলে দিয়েছি আমার কাছে আসতে, কিন্তু অনেকে এসে কেউ রানী চক দুর্গা চক এই সমস্ত ঘুরে টুরে আমার কাছে এলো, মানে কি ডিফারেন্ট টাইমে আমার কাছে এসে পৌঁছে। এবার সেই জন্য কি হয়, এখানে সাপোজ একটা সোডিয়াম অ্যাটমের একটা লাইন স্পেক্ট্রা এখানে এইরকম দেখতে পাওয়া যায়। দেখতে আইডিয়ালি আমার এটি হওয়া উচিত, একটা জায়গায় এরকম ভাবে হওয়া উচিত, কিন্তু এই যে ডিফারেন্ট ডাইরেকশন ডিফারেন্ট ভেলোসিটি এগুলো হওয়ার জন্য কি হয়, মানে কি হয়, এটা পিকটা ব্রড হয়ে যায়। সো দ্যাট ইজ কল্ড ব্রডেনিং অফ পিক। ব্রডেনিং অফ পিক ইন দ্য এস ইজ অবজার্ভ ডিউ টু ডপলার ইফেক্ট। ওকে, সো ডপলার ইফেক্টটা কি? ডপলার ইফেক্টের নাম্বার ওয়ান পয়েন্ট, অল দ্য অ্যাটমস present that is don't have the same velocity and the all the atoms not move in the same direction. এগুলো কোথা থেকে আমরা, এগুলো হচ্ছে নেচারের হচ্ছে ধর্ম, প্রকৃতির ধর্ম, এটাকে আমি চেঞ্জ করতে পারবো না, বুঝতে পারছি? এগুলো হচ্ছে মানে এগুলো আইডিয়ালি চেঞ্জ করার জন্য বিভিন্ন ভাবে রিডিউস করার জন্য বিভিন্ন টেকনিক আবিষ্কার হচ্ছে, কিন্তু এই ইফেক্টটাকে সম্পূর্ণভাবে এলিমিনেট করা যায় না। এই যে যাতে ইউনিডাইরেকশন করা যায় বিভিন্ন ধরনের
মানে রেডিও ফ্রিকোয়েন্সি ডিগ্রেন্সি দিয়ে তাদেরকে ইউনিডাইরেকশনাল করানোর চেষ্টা হয়, কিন্তু ইউজুয়ালি দে আর নট মুভিং ইন সেম ভেলোসিটি, নট মুভিং ইন সেম ডাইরেকশন। সো হোয়েন ইট সো ওয়ান অ্যাটম ক্যান সো সো আমরা এই সিগন্যালটা কোথা থেকে পাই, সিগন্যালটা রেকর্ডার রেকর্ডার বা ডিটেক্টর বা অথবা ডিটেক্টরে পাই, তো রেকর্ডার অথবা ডিটেক্টর, তাহলে সাম মলিকুল মুভস পারপেন্ডিকুলার ডাইরেকশন, পারপেন্ডিকুলার মানে এটা সমান্তরাল, ওই গ্যাং অফ বাসেসের একটা ক্যারেক্টার ছিল পারপেন্ডিকুলার, সে কখনো ঝুঁকত না, সোজা হয়ে দাঁড়িয়ে থাকতো, পারপেন্ডিকুলার, বুঝতে পারলে পারপেন্ডিকুলার ডাইরেকশন থাকে। আর একটা হচ্ছে কি, একটা হচ্ছে এদিকে মুভ করছে টুয়ার্ডস টু দ্য অ্যাটম, মুভ টুয়ার্ডস দ্য ট্রান্সডিউসার অর ডিটেক্টর, অর আর হচ্ছে আরেকটা কি অ্যাপার্ট অ্যাপার্ট অর মুভিং টু মানে প্রো ডাইরেকশন যেখানে আসা উচিত তার থেকে কম ওয়েভলেন্থ, মানে এইখানে আসা উচিত মানে কতটা হচ্ছে ওয়েভলেন্থ এর পরিবর্তন ঘটলো সেটা হচ্ছে ল্যামডা ল্যামডা ডেল্টা ল্যামডা ইকুয়াল টু ডপলার ইফেক্ট, দেন ল্যামডা জিরো ইজ দ্য ওকে দেন ল্যামডা জিরো ইজ দ্য ওয়েভলেন্থ অফ রেজোন্যান্স লাইন, মানে হলো ক্যাথোড ল্যাম্প থেকে যে ওয়েভলেন্থ টা বের হচ্ছে সেটা হচ্ছে ল্যামডা জিরো, ভি স্ট্যান্ডস ফর ভেলোসিটি অফ দ্য রিসিডিং গ্যালাক্সি, মানে যে রিসিডিং গ্যালাক্সি মানে ওই যে অ্যাটম গুলো সে অ্যাটমের যে অ্যাটমের পুঞ্জ সে রিসিডিং গ্যালাক্সি ভেলোসিটি তার ভেলোসিটিটা, এন্ড সি ইজ দ্য স্ট্যান্ডস ফর ভেলোসিটি অফ লাইট দ্যাট ইউ নো 3 × 10⁻¹⁸ মিটার পার সেকেন্ড, 3 × 10⁻¹⁰ সেন্টিমিটার পার সেকেন্ড, দ্যাট ইউ অল নো। সো দ্য ডপলার ইফেক্ট আদারওয়াইজ ডেল্টা lambda is directly proportional to v, v stands for velocity of receding galaxy, মানে velocity যদি মনে করো মানে 2 hours of pro মানে doppler, so what you can conclude from this equation, maximum doppler effect is observed those compounds are those atoms are more approach or more apart velocity যাদের হচ্ছে ভেলোসিটিটা ম্যাক্সিমাম তাদের ক্ষেত্রেই কিন্তু ডপলার ইফেক্টটা বেশি দেখা যায়, but what will happens in case of the molecule atoms which are moving perpendicular, they are not showing the Doppler effect. Okay, so I hope you all understand what is Doppler effect and what is the instrumentation of AAS and FES. AAS and FES এর মধ্যে কি হলো, AAS এ শুধু রেডিয়েশন সোর্সটা থাকবে এবং হচ্ছে নন ফ্লেম টেকনিক গুলো থাকবে, FES এ শুধু ফ্লেম টেকনিক, মনোক্রোমেটার, ডিটেক্টর।
এই রকম ভাবে দুটো রে করে ওকে সরি আই ফরগেট টু টেল ইউ দ্যাট টেল ইউ দ্যাট সিঙ্গেল বিম এন্ড ডাবল বিম এস এন্ড এপিএস ওকে সিঙ্গেল বিম এন্ড ডাবল বিম সিঙ্গেল বিমের ক্ষেত্রে কি হয় আর ডাবল বিমের ক্ষেত্রে কি হয় বেসিক ডিফারেন্স কিছুই নেই সিঙ্গেল বিমের ফ্রেম ইনিশিয়ালের ক্ষেত্রে তো এই রকম ওয়ার্কিং বলতে গেলে প্রথমে হচ্ছে এই টোটাল কনজাংশন বার্নারটা ড্র করে দেবে টোটাল কনজাংশন বার্নারটাকে ড্র করে দিয়ে এইখান থেকে স্যাম্পল এটা থেকে ফুয়েল আর এটা থেকে অক্সিডেন্ট সরি এটা থেকে ফুয়েল ফুয়েল এটা থেকে অক্সিডেন্ট এটা থেকে স্যাম্পল বার্ন হলো মনোক্রোমেটার মানে এটা ফিল্টার টাইপ ড্র করলো দেন ডিটেক্টর ওকে সো হোয়াট ইজ দ্য ওয়ার্কিং এখানে প্রথমে হচ্ছে ব্ল্যাঙ্ক পাস করাতে হবে ব্ল্যাঙ্ক পাস করার পরে অটো জিরো অটো জিরো দেন স্যাম্পল টেক রিডিং দ্যাট ইজ ফ্লেম ওকে নেক্সট নেক্সট হচ্ছে এএস অর এফএস হিয়ার ইউ হ্যাভ টু ড্র দ্য ডায়াগ্রাম অফ দ্য সোর্স লাইক দিস এইরকম করে হলো ক্যাথোড ল্যাম্পের মতো একটা করে ডায়াগ্রাম ড্র করতে হবে সোর্স এখান থেকে লাইটটা কি হচ্ছে যাচ্ছে এবং হচ্ছে একটা কোথায় যাচ্ছে রেফারেন্সে যাচ্ছে একটা কোথায় যাচ্ছে স্যাম্পলে যাচ্ছে এবং রেফারেন্স এবং স্যাম্পলের এখানটায় একটু মানে বার্নার যাতে মনে হয় সেই জন্য এইরকম করে একটু ড্র করে দেবে ঠিক আছে ড্র করে দেওয়ার পরে এখানে তারা রিকম্বাইন হচ্ছে দেন ইট ইজ গোজ টু দ্য গ্রেটিং মনোক্রোমেটার ফিল্টার ডিটেক্টর So this is the single beam and double beam instrument. Double beam instrumentation of AS. Single beam hole reference alada, sample alada kore shudhe ei line er wrong kore debo. Okay. I hope you everybody understand the instrumentation of the AS, FES and the Doppler effect. কিন্তু এখানে কিন্তু ম্যাক্সিমাম সবাইকে পড়ে নিতে হবে গ্রেটিং মনোক্রোমেটারটা আগের ভিডিওতে আছে ফটো মাল্টিপ্লায়ারটা আগের ভিডিওতে আছে ওকে ইফ ইউ হ্যাভ এনি ডাউটস ইউ আস্ক মি ইন দ্য discussion class. Okay, thank you everybody. Thank you for patience listening.